আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাতে আসলাম, খুব বৃষ্টি পড়ছে বাইরে। বাইরের অবস্থা দেখাতে আসলাম। ভিডিওটা আমি বেশিক্ষণ করব না। এই যে খুব বেশি বৃষ্টি পড়ছে, এখানে বেশি বৃষ্টি পড়লে একটু প্রবলেম হয়, পানি উঠে যায়। যে দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, খুব ভালো লাগছে, আবার খারাপ অবস্থাও। কেউ ভাবেন না আমি নিচে বৃষ্টিতে ভিজছি, আমি পাশে দাঁড়িয়ে আছি। চলে আসলাম বাসায়। আমার হাবি কুক করছে আমার জন্য, অলরেডি করে ফেলেছে। ভেজেস বানালো, অনেক সুন্দর হয়েছে, দেখতে আমি লাগছে। এখন খাবো, তো দোয়া করবেন। আল্লাহ হাফেজ।